আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ডক্টর মোসলে বলছি। আজকে আমরা খুব ইন্টারেস্টিং ছোট্ট একটা বিষয় শেয়ার করবো ইনশাল্লাহ। আমাদের অনেকের কাছেই এই বিষয়টা অনেকটাই কনফিউশনের মধ্যে থাকি আমরা, যে আসলে কোনটা কিভাবে হচ্ছে। অনেক সময় দেখা যায় এটা নিয়ে আমাদের মধ্যে প্রায় সময় ডাউট তৈরি হয়। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আমাদের কনফিউশনের জায়গাগুলো ক্লিয়ার করার ইনশাআল্লাহ তাআলা। আল্লাহুম্মা রাব্বি জিদনি ইলমা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়াইসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আচ্ছা, তাহলে আমাদের হার্ট সাউন্ড কয়টা আছে? আমরা জানি আমাদের টোটাল হার্ট সাউন্ড 4টা। এর মধ্যে ইউজুয়ালি আমরা যে দুটো শুনতে পাই সবার ক্ষেত্রে, সেটা হচ্ছে দুটো হার্ট সাউন্ড, এবং এই কারণে আমরা এটাকে বলি S1 অ্যান্ড S2। তাহলে আমাদের হার্ট সাউন্ড হচ্ছে দুটো, S1 অ্যান্ড S2। এখন আপনারা জানেন যে S1 হার্ট সাউন্ড এটা কেন হয়? এটা হচ্ছে দুটো ভালভ ক্লোজারের জন্য হয়। একটা হচ্ছে মাইট্রাল ভালভ ক্লোজার, আরেকটা হচ্ছে আপনার ট্রাইকাস্পিড ভালভ ক্লোজার। ঠিক আছে, তাহলে একটা মাইট্রাল ভালভ আর একটা হচ্ছে ট্রাইকাস্পিড ভালভ। এই দুটো ভালভ ক্লোজিংয়ের জন্যে S1 হার্ট সাউন্ডটা তৈরি হয়। অন্যদিকে S2 হার্ট সাউন্ড এটাও ঠিক একইভাবে দুটো ভালভ ক্লোজারের জন্য তৈরি হয়। একটা হচ্ছে অ্যাওরটিক ভালভ, আরেকটা হচ্ছে আপনার পালমোনারি ভালভ। ক্লিয়ার? আচ্ছা, এখন যেহেতু অ্যাওরটিক ভালভ এবং পালমোনারি ভালভ ক্লোজার উইল প্রডিউস দ্য সেকেন্ড হার্ট সাউন্ড, এই কারণে আমরা এটার সাথে একটা 2 দিই, পি এর সাথে একটা 2 দিই। দ্যাট মিনস সেকেন্ড হার্ট সাউন্ডের কম্পোনেন্ট অ্যাওরটিক, এটাকে বলে A2। আর সেকেন্ড হার্ট সাউন্ডের কম্পোনেন্ট পালমোনারি কম্পোনেন্ট, দ্যাট মিনস পালমোনারি ভালভ ক্লোজারের জন্য এটাকে বলি P2। তাহলে আমরা সেকেন্ড হার্ট সাউন্ড যে S2, এই S2টাকে আমরা এখন থেকে কী নামে জানবো? S2 বলে আমরা কিছু জানি না, আমরা জানবো যে A2 P2। এখন আপনারা আপনাকে প্রশ্ন করবেন যে ভাই আপনি A2 P2 কেন লিখলেন, P2 A2 কেন লিখলেন না, মানে কেন A2কে আপনি আগে স্থান দিলেন? এক্স্যাক্টলি তার কারণ হচ্ছে ফিজিওলজিক্যালি অ্যাওরটিক ভালভ আগে ক্লোজ হয় ইন কম্প্যারিজন টু পালমোনারি ভালভ। ক্লিয়ার? ওকে। এখন এবার আপনাদের প্রশ্ন যে অ্যাওরটিক ভালভটা আগে কেন বন্ধ হয়? ক্লিয়ার? ওকে, আমরা এবার সেটা নিয়ে আমরা ইনশাল্লাহ একটু কথা বলি। আমার লেকচারগুলো ফলো করতে আপনারা সার্চ করতে পারেন এই ইউটিউবে, ডক্টর মোসলেহুদ্দিন লিখলে চলে আসবে ইনশাল্লাহ। মেড ক্লিনিক নামে আমার চ্যানেলটা ইউটিউবে অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ। তাহলে এখন দেখেন আমরা একটা আলাদা পেজ নেই। আমাদের প্রশ্ন ছিল কেন অ্যাওরটিক ভালভ আগে ক্লোজ হয়। ঠিক আছে? ওকে, আমরা মোটামুটি এখানে একটা হার্ট আঁকার চেষ্টা করি। ওকে, সো দেয়ার ইজ 2 valve and here is also 2 chamber. Okay, ফাইন। এবং আমাদের আলোচনার সুবিধার্থে আমরা, যেহেতু আমাদের এখন সব আলোচনা ইনশাল্লাহ সেকেন্ড হার্ট সাউন্ড নিয়ে, আমরা আমাদের এই যে ট্রাইকাস্পিড ভালভ এবং মাইট্রাল ভালভ এই দুটোকে আমরা ভুলে যাব আলোচনার সুবিধার্থে। তাহলে আমরা এখান থেকে একটা অ্যাওর্টার মতো আঁকার চেষ্টা করলাম, অ্যান্ড দিস ওয়ান ইজ the very popular pulmonary aorta. ক্লিয়ার? ওকে। এবং এই পাশে আমরা, এগুলো হচ্ছে সব আমাদের সুবিধার জন্য, আমি অ্যাকচুয়াল ডায়াগ্রামটা আঁকছি না, জাস্ট ফর বেটার এক্সপ্লেনেশন। এখানে আমরা দিলাম আমাদের সবার পরিচিত যে সিস্টেমিক অ্যাওর্টা। ক্লিয়ার? ওকে। আচ্ছা, এখানে আমরা সেপ্টাম দিয়ে আলাদা করে দিই। ওকে, ফাইন। তাহলে আমাকে বলেন যে এই জায়গাটাতে কী ভালভ থাকে? এই জায়গাটাতে থাকে আমাদের পালমোনারি ভালভ। পালমোনারি ভালভ। ক্লিয়ার? দ্যাট মিন্স রাইট ভেন্ট্রিকল এবং
পালমোনারি এওরটা, এই দুজনের জাংশনে কে থাকে? পালমোনারি ভালভ। মানে এই যে এটা হচ্ছে পালমোনারি ভালভ। ক্লিয়ার? ওকে। এবং এই যে লেফট ভেন্ট্রিকল এবং এওরটার জাংশন স্থলে এখানে থাকে কোন ভালভ? এটা হচ্ছে আমাদের এওরটিক ভালভ। এওরটিক ভালভ। ক্লিয়ার? ওকে। তাহলে পালমোনারি ভালভ যখন ক্লোজ হবে তখন তৈরি হবে P2 সাউন্ড অফ সেকেন্ড হার্ট সাউন্ড। এওরটিক ভালভ যখন ক্লোজ হবে তখন তৈরি হবে A2 কম্পোনেন্ট অফ সেকেন্ড হার্ট সাউন্ড। ক্লিয়ার? ওকে। তাহলে এতটুকু আমাদের কোনো কনফিউশন না ইনশাল্লাহ। ফাইন। এখন আসেন, আপনারা সবাই এটা ইনশাল্লাহ জানেন যে এই জায়গাতে আমাদের থাকে এসএ নোটস। কে থাকে? এসএ নোটস। ওকে ফাইন, আমরা এসএ নোটস দিলাম। এস নোটস থেকে ইম্পালসটা 3টা ইন্টারনোডাল পাথওয়েতে ঘুরে চলে আসে এভি নোটসে। কোথায় আসে? এভি নোটস। তাহলে এখন দেখেন, এটা হচ্ছে এভি নোটস। কেমন? এই যে এখানে যেটা আঁকলাম, তাহলে দিস ওয়ান ইজ এভি নোট। ওকে, এভি নোডে আসলো। এভি নোডে আসার পরে এই যে ইন্টারভেন্ট্রিকুলার সেপ্টাম, এখানে থাকে কে? আমাদের বান্ডেল অফ হিচ। এই যে এটা হলো বান্ডেল অফ হিচ, আমি সংক্ষেপে বিএইচ দিলাম। বান্ডেল অফ হিচ থেকে দুটো ব্রাঞ্চ বের হয়, রাইট বান্ডেল ব্রাঞ্চ, লেফট বান্ডেল ব্রাঞ্চ। ক্লিয়ার? রাইট বান্ডেল ব্রাঞ্চ থেকে পার্কিনজি ফাইবারের মাধ্যমে হোল রাইট ভেন্ট্রিকলে কি চলে যায়? ইম্পালস চলে যায়। তাহলে এটা হলো রাইট বান্ডেল ব্রাঞ্চ। তাহলে রাইট বান্ডেল ব্রাঞ্চ দিয়ে রাইট ভেন্ট্রিকলে ইম্পালসটা পাস হচ্ছে। আর এইটা হচ্ছে লেফট বান্ডেল ব্রাঞ্চ। তাহলে লেফট বান্ডেল ব্রাঞ্চ দিয়ে এই যে পার্কিনজি ফাইবারের মাধ্যমে লেফট ভেন্ট্রিকলে ইম্পালসটা পাস হচ্ছে। এখানে এত কথা কেন বলছি এক্স্যাক্টলি? তার কারণ যখনই ইম্পালসটা এসএ নোড থেকে এভি নোডে আসে, আসার পরে এই যে ইম্পালসটা যখন নিচে নামলো বান্ডেল অফ হিচ দিয়ে, এই যে দেখেন বান্ডেল অফ হিচ দিয়ে ইম্পালসটা নিচে নামছে। ফাইন। বান্ডেল অফ হিচ দিয়ে আসার পরে এখন প্রশ্ন, সে আগে কোন ব্রাঞ্চে যায়? সে কি রাইট বান্ডেল ব্রাঞ্চে আগে যায় নাকি লেফট বান্ডেল ব্রাঞ্চে আগে যায়? কারণ এই ইম্পালসটা যখন এখানে আসে সে দুটো পথ পায়, যে সে আগে আরবিবিতে যাবে নাকি এলবিবিতে যাবে, মানে লেফট বান্ডেল ব্রাঞ্চে যাবে। আচ্ছা, এখন ফিজিওলজিক্যালি যেটা হয়, এই যে বান্ডেল অফ হিচ থেকে কার্ডিয়াক ইম্পালস ইমিডিয়েটলি, মানে এটা কিন্তু অনেক বেশি আগে না, জাস্ট ইমিডিয়েটলি আগে যায় রাইট বান্ডেল ব্রাঞ্চে। কোথায় যায়? রাইট বান্ডেল ব্রাঞ্চে সে আগে যাবে। দ্যাট মিন্স দেখেন, আমি যদি আপনাদের চিত্রটা আঁকি, যে এই যে ইম্পালসটা আসছে, এসে সে এখানে আগে গিয়ে তারপরে এখানে যায়। ক্লিয়ার? তাহলে এখন আমার প্রশ্ন, যদি রাইট বান্ডেল ব্রাঞ্চে ইম্পালস আগে যায়, তাহলে রাইট ভেন্ট্রিকুলার মাসেলস আগে ইম্পালস পাবে, তাহলে রাইট ভেন্ট্রিকুলার কন্ট্রাকশন আগে হবে। রাইট ভেন্ট্রিকুলার কন্ট্রাকশন কী হবে? আগে হবে। এক্স্যাক্টলি এই কারণে দেখবেন রাইট ভেন্ট্রিকল কন্ট্রাকশন অকার্স প্রায়র টু লেফট ভেন্ট্রিকল। ক্লিয়ার? ওকে। তাহলে রাইট ভেন্ট্রিকল কন্ট্রাকশনটা আগে শুরু হয়, তারপরে শুরু হয় কি? লেফট ভেন্ট্রিকল কন্ট্রাকশন। ক্লিয়ার? এটা জাস্ট একটু এদিক সেদিক হবে। তাহলে এই একটা কথা আপনারা ভালো করে মাথায় ঢুকান ইনশাল্লাহ। গেল? এবার আমরা আমাদের ইস্যু নাম্বার 2 নাম্বার কথা বলবো। সব লেখার দরকার নেই ইনশাল্লাহ, আমি যেগুলো বলি একটু এগুলো লেখেন। এবার আপনারা 2 নাম্বার কথা লেখেন। সেটার আগে আমরা ইনশাল্লাহ একটু ডেভিডসনের একটা ইম্পর্টেন্ট ডায়াগ্রাম থেকে ঘুরে আসি। দেখেন, কোন ভেন্ট্রিকুলে প্রেশার বেশি? ডেফিনিটলি লেফট ভেন্ট্রিকুলে প্রেশার বেশি। যেমন এই যে দেখেন, লেফট ভেন্ট্রিকুলে আমাদের প্রেশার কত? আমি শুধু বোঝানোর সুবিধার্থে সিস্টোলিকের কথাই বলি, কারণ সিস্টোলিকেই তো প্রেশার সবচেয়ে বেশি হবে, 90 to 140। তাহলে আমি যদি ম্যাক্সিমাম ভ্যালু ধরি, যে ম্যাক্সিমাম প্রেশার উইদিন দ্য লেফট ভেন্ট্রিকল ইজ 140 মিলিমিটার অফ মার্কারি। এখন লেফট ভেন্ট্রিকল থেকে ব্লাডটা কোথায় যাবে? অ্যাওর্টাতে যাবে। ঠিক আছে? অ্যাওর্টার প্রেশার কত? ম্যাক্সিমাম প্রেশার সিস্টোলিক 140।
তাহলে একটু দেখেন, আবারও হাইলাইট করছি যে এওটাতে ম্যাক্সিমাম প্রেশার 140, আর পালমোনারি এওটা অথবা পালমোনারি আর্টারিতে ম্যাক্সিমাম প্রেশার কত দেখেন, পালমোনারি আর্টারিতে ম্যাক্সিমাম প্রেশার যেটা সিস্টোলিক সেটা হচ্ছে 30, কত 30, এই যে দেখেন 30। তাহলে আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি, দেখেন লেফট ভেন্ট্রিকল থেকে ব্লাডটা কোথায় যায়, এওটাতে যায়। এওটাতে সে কত প্রেশারের এগেনস্টে যাচ্ছে, কারণ দেখেন এখানে হচ্ছে প্রেশার হচ্ছে কত 140, তাহলে সে 140 মিলিমিটার অফ মার্কারির একটা প্রেশারের এগেনস্টে লেফট ভেন্ট্রিকলটা কি পাঠাচ্ছে, ব্লাডকে মানে ঠেলে বের করে দিচ্ছে। তাহলে এগেনস্ট মোর রেজিস্ট্যান্স লেফট ভেন্ট্রিকলকে কন্ট্রাক্ট করতে হচ্ছে। আর রাইট ভেন্ট্রিকল কত প্রেশারের এগেনস্টে ব্লাড পাঠাচ্ছে, পালমোনারি আর্টারিতে প্রেশার কত 30। দ্যাট মিন্স এই যে রাইট ভেন্ট্রিকল, এই রাইট ভেন্ট্রিকল থেকে এই যে পালমোনারি আর্টারিতে যে ব্লাড যাচ্ছে এটা কত প্রেশারের এগেনস্টে যাচ্ছে, ম্যাক্সিমাম 30 মিলিমিটার অফ মার্কারির এগেনস্টে। তাহলে আপনার প্রশ্ন যে কোন ভেন্ট্রিকলটা অনেক বেশি রেজিস্ট্যান্সের এগেনস্টে কাজ করে, অ্যান্সার হলো লেফট ভেন্ট্রিকল। তাহলে যে অনেক বেশি রেজিস্ট্যান্সের এগেনস্টে কাজ করবে নিশ্চয়ই তার এনার্জি বেশি হইতে হবে, এক্স্যাক্টলি। এই কারণে এই লেফট ভেন্ট্রিকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাইট ভেন্ট্রিকলের কম্প্যারিজনে 3 টাইমস থিকার মাসেল দিয়েছেন। দেখেন তার মাসেল এত বেশি থিকের কারণ হচ্ছে এটা, কারণ তাকে অনেক বেশি ফোর্সফুলি কন্ট্রাক্ট করতে হয়। ক্লিয়ার? এবং এখন আমার 2 নম্বর প্রশ্ন আপনাদের কাছে, যে কোন ভেন্ট্রিকলটা আগে ব্লাড পাঠানো শেষ করে দেয়, আবারও বলি কোন ভেন্ট্রিকলটা আগে ব্লাড পাঠানো শেষ করে দেয়। তাহলে এইটাকে আমি আরেকটু ইজি করার জন্য আমি এই ভ্যালুসগুলো একটু মুছে দেই আপনাদের কনসেন্ট্রেশনটাকে মোর সেন্টার্ড করার জন্যে। মনে করেন যে এই লেফট ভেন্ট্রিকলে আমার এতগুলো ব্লাড আছে, সেম রাইট ভেন্ট্রিকলে আমার এতগুলো ব্লাড আছে। তবে মনে রাখবেন রাইট ভেন্ট্রিকলে কম্প্যারিজন টু লেফট ভেন্ট্রিকল বেশি অ্যামাউন্টের ব্লাড থাকে, মোর ব্লাড ভলিউম। কেন? কারণ রাইট ভেন্ট্রিকল ইনফেরিয়র ভেনা ক্যাভা সুপিরিয়র ভেনা ক্যাভা থেকে বডির সব ভেনাস রিটার্নকে সে রিসিভ করে, এবং রাইট ভেন্ট্রিকুলার চেম্বার ভলিউম ইজ মোর দেন দ্য লেফট ভেন্ট্রিকুলার চেম্বার ভলিউম। ক্লিয়ার? বিকজ দ্য রাইট ভেন্ট্রিকুলার ওয়াল থিকনেস ইজ লেস and right ventricular lumen's diameter is more than the left ventricle. Clear? Okay, fine. তাহলে আমার প্রশ্ন কি ছিল, যে এই দুইটা ভেন্ট্রিকলের মধ্যে কে আগে তার মধ্যে থাকা এই ব্লাডকে পাঠিয়ে দিতে পারবে যার যার জায়গায়? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে লেফট ভেন্ট্রিকল। লেফট ভেন্ট্রিকল আগে তার সব ব্লাডকে সিস্টেমিক অ্যাওর্টাতে পাঠিয়ে দিবে, যদিও সে অনেক বেশি রেজিস্ট্যান্সের এগেনস্টে কাজ করে। তাহলে আপনার প্রশ্ন, ভাইয়া কেন? সে যেহেতু অনেক বেশি রেজিস্ট্যান্সের এগেনস্টে ব্লাড পাঠাচ্ছে, তার তো কাজ করতে সময় লাগার কথা, কিন্তু সে কীভাবে রাইট ভেন্ট্রিকুলার আগে তার ব্লাড সব ইজেক্ট করে ফেলছে, মানে স্ট্রোক করে ফেলছে? তার কারণ লেফট ভেন্ট্রিকল ইজ মোর অ্যান্ড মোর ইফেক্টিভ অ্যান্ড ক্যান ডু ফোর্সফুল কন্ট্রাকশন ইন কম্প্যারিজন টু রাইট ভেন্ট্রিকল। তাহলে লেফট ভেন্ট্রিকল যদি আগে তার ব্লাডটা সিস্টেমিক অ্যাওর্টায় পাঠিয়ে দিতে পারে, তাহলে লেফট ভেন্ট্রিকল দেখে যখন সব ব্লাড সিস্টেমিক অ্যাওর্টাতে চলে যাবে তখন তার কাজটা কি? কাজটা হচ্ছে এখানে যে অ্যাওর্টিক ভালভ আছে, অ্যাওর্টিক ভালভটা বন্ধ করে ফেলা। কারণ কি? কারণ সে তো তার সব ব্লাড পাঠিয়ে দিছে, এখন নিয়ম হচ্ছে কি, অ্যাওর্টিক ভালভ বন্ধ হবে, মাইট্রাল ভালভ খুলবে এবং সে এখন ব্লাড আবার রিসিভ করবে। ক্লিয়ার? তাহলে যেহেতু লেফট ভেন্ট্রিকল আগে তার কাজ শেষ করে ফেলে, মানে তার মধ্যে থাকা ব্লাডকে স্ট্রোক করে বের করে ফেলে, সো নিয়ম অনুযায়ী অ্যাওর্টিক ভালভ উইল ক্লোজ আর্লিয়ার দেন পালমোনারি ভালভ। কেন? কারণ রাইট ভেন্ট্রিকলের মধ্যে থাকা এই হিউজ অ্যামাউন্ট অফ ব্লাড স্ট্রোক করে বের করতে রাইট ভেন্ট্রিকল যেহেতু একটু উইক, তার মাসল থিকনেস কম, তার ফোর্স অফ কন্ট্রাকশন কম, তার ইফিকেসি কম, তার পাম্পিং ক্যাপাসিটি কম ইন কম্প্যারিজন টু লেফট ভেন্ট্রিকল, ফলে রাইট ভেন্ট্রিকলের এই ব্লাডটা পালমোনারি আর্টারিতে বের করে দিতে কম্প্যারিজনলি একটু বেশি সময়ের প্রয়োজন। সে একটি দুর্বল স্টুডেন্ট। ক্লিয়ার? তাহলে সে যেহেতু কাজটা পরে শেষ করছে, তাহলে তার এই যে পালমোনারি ভালভ যখন এখান থেকে সব ব্লাডগুলো চলে যাবে, এবার তার কাজ কি? এবার তার কাজ হচ্ছে এই যে পালমোনারি ভালভ সেটাকে কি করা? সেটাকে বন্ধ করে দেওয়া। তাহলে এই যে বন্ধ করে যখনই দিবে তখনই তৈরি হবে P2 সাউন্ড। ক্লিয়ার? তাহলে এখন আমরা একদম মাইক্রোস্কোপিক্যালি আলহামদুলিল্লাহ এক্সপ্লেন করার চেষ্টা করলাম যে কেন আপনার অ্যাওর্টিক ভালভ আগে ক্লোজ হয় এবং তারপরে আমার
পালমোনারি ভালভ ক্লোজ হয়। দ্যাটস ওয়াই উই রাইট A2 অ্যান্ড P2। এই কারণেই আমরা A2 আগে লিখি, P2 পরে লিখি। কেন আগে লিখি, কেন পরে লিখি, তার এক্সপ্লেনেশন আমরা আলহামদুলিল্লাহ শেষ করলাম। ক্লিয়ার? বুঝতে পারছি? ওকে, থ্যাংক ইউ এভরিওয়ান। এরপরে আমরা এই জিনিসটা যদি আপনারা বুঝেন, এবার আমরা ইনশাল্লাহ প্যাথোলজি অফ সেকেন্ড হার্ট সাউন্ড নিয়ে পড়বো, মানে কেন কি হয়। আচ্ছা, আরেকটা জিনিস একটু বলে ফেলি এটার সাথে, মানে বেসিকটার সাথে। তাহলে আমরা নর্মালি জানলাম যে অ্যাওর্টিক ভালভ উইল ক্লোজ আর্লিয়ার দেন পালমোনারি ভালভ। ওকে, ক্লিয়ার? ফাইন। বাট এই যে অ্যাওর্টিক ভালভ পালমোনারি ভালভের আগে ক্লোজ হয়, এটা খুবই অল্প সময় ব্যবধানে, মানে 20 মিলিসেকেন্ড ব্যবধান জাস্ট। তো এই 20 মিলিসেকেন্ড ব্যবধানটা আমরা ধরতে পারি না। সো ক্লিনিক্যালি আসলে আমরা নর্মালি যেটা হয়, আমরা পেশেন্টের ক্ষেত্রে এই স্প্লিটিংটা ধরতে পারি না। মানে এটা শোনা যায়, অনেক এক্সপিরিয়েন্সড হইতে হবে, ভালো স্টেটও হতে হবে, সাইলেন্ট এনভায়রনমেন্ট হতে হবে, দেন আপনি স্প্লিটিংটা শুনবেন। তাও কখন শুনবেন? ডিউরিং ইন্সপিরেশন, নট ডিউরিং এক্সপিরেশন। তাহলে এই সাউন্ডটা আমরা কখন ভালো শুনবো? এই স্প্লিটিংটা ডিউরিং ইন্সপিরেশন। এখন আপনার প্রশ্ন, ভাই ইন্সপিরেশনের সময় কী এমন হয় যে স্প্লিটিংটা ভালো শুনি? অ্যাটলিস্ট এটা বুঝে গেছেন যে ইন্সপিরেশনের সময় এই টাইম ডিউরেশনটা বেড়ে যায়, সেটা 20 মিলিসেকেন্ড থাকে না, সেটা 30 to 40 মিলিসেকেন্ড হয়ে যায়। দ্যাট মিনস এই যে A2 এবং P2 ভালভ ক্লোজারের যে মাঝখানে যে সময় ব্যবধানটা, এইটা ইন্সপিরেশনের সময় বেড়ে যায়। ক্লিয়ার? ওকে, কেন বেড়ে যায় সেটা একটু বলছি। দেখেন, আমরা আরেকটা ব্ল্যাঙ্ক পেজ নেই, আমি আপনাদেরকে একটা লাইন দিই, সিম্পল একটা লাইন। এই যে একটা লাইন দিলাম আপনাদের, সোজা একটা লাইন। ক্লিয়ার? ওকে, এখন এখানে আপনারা একটু ম্যাচ করেন যে এই যে অ্যাওর্টিক ভালভ ক্লোজ হলো, এটার জন্য আমি এই দাগটা দিলাম, একটু ভালো করে বুঝেন সবাই ইনশাল্লাহ। A2 অ্যাওর্টিক ভালভ ক্লোজ হলো, A2 লিখলাম। দেন পালমোনারি ভালভ ক্লোজ হলো, এটা P2 লিখলাম। ক্লিয়ার? ওকে, এবং A2 আর P2 এর মধ্যে একটা ছোট গ্যাপ আছে, এটাই হচ্ছে মানে স্প্লিটিংটা, যে ব্যবধানটা দুটো সাউন্ডের মধ্যে, সেকেন্ড হার্ট সাউন্ডের দুটো কম্পোনেন্টের মধ্যে যে ব্যবধান। ওকে, ফাইন। এখন দেখেন এই যে ইন্টারভালটা, এটা ইউজুয়ালি আমি কি বলছি আপনাদের, লেস দেন অর ইকুয়াল 20 মিলিসেকেন্ড হয়, যেটা আমরা বুঝতে পারি না। কিন্তু ইন্সপিরেশনের সময় কি হয়? ইন্সপিরেশনের সময় যেটা হয় যে ইন্সপিরেশনের সময় এই যে P2 কম্পোনেন্ট, এই P2 কম্পোনেন্টটা একটু দূরে চলে যায়। আবার বলি, দেখেন সিম্পল, এই যে P2 কম্পোনেন্টটা দূরে চলে যায়। তাহলে দেখেন এতক্ষণ টাইম ইন্টারভাল ছিল 20 মিলিসেকেন্ড, এখন সে যখন দূরে চলে যাবে তখন এই যে টাইম ইন্টারভালটা বেড়ে বড় হয়ে যাচ্ছে না, তখন সেটা দেখা যায় মোর দ্যান 40 মিলিসেকেন্ড হয়। এবং তখনই মানে তাও এটা সবাই বুঝবে না, কার্ডিওলজিস্ট, এবং you have to be more experienced and you have to maintain a good environment, silent environment with the using of good cardio stethoscope. Clear? ওকে, তাহলে তখন আমরা এই যে স্প্লিটিং, মানে A2টা যে আগে হচ্ছে, P2টা যে পরে হচ্ছে, সেটা আমরা ভালো করে বুঝতে পারবো ইনশাআল্লাহ। এখন প্রশ্ন যে ভাইয়া এখানে কেন এই যে ডিউরিং ইন্সপিরেশন এই গ্যাপটা তৈরি হয়, কেন হয়? একদম সিম্পল, এটা আশা করি সবাই অলরেডি বুঝে ফেলেছেন যারা আলহামদুলিল্লাহ থার্ড ইয়ারে আছেন বা তার উপরে। তার কারণ দেখেন, আমরা যখন মানে ইনহেইল করি বা ইন্সপিরেশন করি বা প্রশ্বাস নেই, তখন কি হয়? তখন আমাদের লাংস, মনে করেন লাংস ছিল এরকম, আমি যখন ইন্সপিরেশন করছি তখন আমার লাংস হয়ে গেল এরকম, মানে লাংসের ভলিউম অনেক বেড়ে যায়, ফলে লাংসের ভেতরে প্রেশার অনেক কমে যায়। ক্লিয়ার? তাহলে লাংসের ভলিউম বেড়ে যাচ্ছে, লাংসের ভেতরে প্রেশার কমে যাচ্ছে। এখন এই লাংসের ভেতরেই আমার কি আছে? পালমোনারি ক্যাপিলারিগুলো আছে। কি আছে? পালমোনারি ক্যাপিলারি এগুলো আছে। তাহলে যখনই লাংসের ভেতরে প্রেশার কমে যায়, তখনই এই যে পালমোনারি ক্যাপিলারির উপরে যে প্রেশার ছিল, ওই প্রেশারটাও কি হয়ে যায়? কমে যায়। কারণ ওই যে লাংস এতক্ষণ কলাপস হয়ে থাকতো এক্সপিরেশনের সময়, ফলে পালমোনারি ক্যাপিলারিগুলো কলাপস হয়ে থাকতো। যখনই লাংস এক্সপান্ড করে, তখনই আমার পালমোনারি ক্যাপিলারি আর্টেরিয়ালগুলো ডাইলেট হয়ে যায়, কারণ তাদের উপর এক্সটার্নাল প্রেশার কমে গেছে। দ্যাট মিনস আমি বলতে চাচ্ছি যে ডিউরিং ইন্সপিরেশন দ্য পালমোনারি ক্যাপিলারি ওর পালমোনারি আর্টারিওল বললে বেটার, পালমোনারি আর্টারিওল রেজিস্ট্যান্স মোর ফল করে।
তাহলে পালমোনারি আর্টারিওল যদি রেজিস্ট্যান্স যদি ফল করে, পালমোনারি আর্টারিওল রেজিস্ট্যান্স যদি ফল করে, তাহলে আমার রাইট ভেন্ট্রিকল খুব ইজিলি তার ব্লাডটাকে লাংস টিস্যুতে পাঠাতে পারবে। এবং দেখা যাচ্ছে যে পালমোনারি আর্টারিওলার আর পালমোনারি ক্যাপিলারি প্রেশার যত কম হয়, আর রাইট ভেন্ট্রিকল তত দীর্ঘ সময় ধরে তার ব্লাডটা পাঠাতে থাকে। ক্লিয়ার? আবার বলি, পালমোনারি ক্যাপিলারি প্রেশার যত কমে যায়, রাইট ভেন্ট্রিকল তত দীর্ঘ সময় নিয়ে আস্তে ধীরে তার ব্লাডগুলোকে লাংসে পাঠায়। ফলে যেহেতু রাইট ভেন্ট্রিকল দীর্ঘ সময় ধরে আস্তে ধীরে তার ব্লাডটাকে লাংসে পাঠায়, ফলে রাইট ভেন্ট্রিকলের ব্লাড পাঠানোর স্ট্রোকটা পাঠানোর কাজ শেষ করতে সময় বেশি লাগে। ফলে এবং রাইট ভেন্ট্রিকল তার ব্লাড পাঠানোর পরেই তো কি পালমোনারি ভালভ ক্লোজ হবে, ফলে পালমোনারি ভালভ ক্লোজ হতেও সময় বেশি লাগে। এখন পালমোনারি ভালভ যদি ক্লোজ হতে সময় বেশি লাগে, পালমোনারি ভালভ ক্লোজ হতে যদি সময় বেশি লাগে, ওটা কোথায়, আচ্ছা এটা আমরা মুছে দিছি বোধহয়। পালমোনারি ভালভ ক্লোজ হতে যদি বেশি সময় লাগে, যেটা আপনাদেরকে বলছি যে এই যে A2 আর এই হচ্ছে P2, তাহলে রাইট ভেন্ট্রিকল এখন অনেক সময় নিয়ে তার ব্লাড ফ্লোটা পাঠাচ্ছে, স্ট্রোকটা পাঠাচ্ছে পালমোনারি ক্যাপিলারিতে ডিউ টু রিডিউসড পালমোনারি প্রেশার, পালমোনারি ক্যাপিলারি প্রেশার ডিউরিং ইন্সপিরেশন। ফলে এই পালমোনারি ভালভ ক্লোজিং হতে এখন সময় বেশি লাগে। ফলে দেখেন এই যে স্প্লিটিংটা আপনি ভালো বুঝতে পারবেন, কারণ পালমোনারি ভালভ আগের চেয়ে এখন একটু দেরিতে বন্ধ হচ্ছে। ক্লিয়ার? ওকে। আরেকটা কারণ আছে, আরেকটা কারণ হচ্ছে ডিউরিং ইন্সপিরেশন আমাদের ইন্ট্রাথোরাসিক প্রেশার কী হয়, কমে যায়। কারণ দেখেন ডিউরিং ইন্সপিরেশন আপনার যে আমাদের থোরাসিক ক্যাভিটি কী হয়ে যায়, অ্যান্টেরিয়রলি এবং ইনফেরিয়রলি আমাদের চেস্ট ক্যাভিটি কী হয়ে যায়, মানে বড় হয়ে যায়। তাহলে চেস্ট ক্যাভিটি যদি বড় হয়, ভলিউম বাড়ে, এবং ভলিউম যদি বাড়ে প্রেশার কমে। তাহলে ইন্ট্রাথোরাসিক প্রেশার কি হয়, কমে। কি বললাম, ইন্ট্রাথোরাসিক প্রেশার কমে কখন, ডিউরিং ইন্সপিরেশন। ইন্ট্রাথোরাসিক প্রেশার যখনই কমে, তখনই ইনফেরিয়র ভেনা ক্যাভা, সুপিরিয়র ভেনা ক্যাভা এগুলো দিয়ে বেশি বেশি ভেনাস রিটার্ন আমার রাইট হার্টে আসে, বেশি বেশি ভেনাস রিটার্ন আসবে। কারণ এই যে ইন্ট্রাথোরাসিক প্রেশার কমে গেছে, তাহলে ইন্ট্রাথোরাসিক প্রেশার যখন কমে যায়, এখানে একটা নেগেটিভ প্রেশারের মতো তৈরি হয়। ফলে আমার বডির উপরের অংশ থেকে থ্রো সুপিরিয়র ভেনা ক্যাভা এবং নিচের অংশ থেকে থ্রো ইনফিরিয়র ভেনা ক্যাভা বেশি বেশি ভেনাস রিটার্ন হয়। কারণ ইন্ট্রাথোরাসিক এখন প্রেশার কম, ফলে বডির উপর এবং নিচে অধিক প্রেশারের জায়গা থেকে ভেনাস রিটার্ন দ্রুত দ্রুত করে আমার রাইট হার্টে চলে আসে, রাইট অ্যাট্রিয়ামে চলে আসে। এবং রাইট অ্যাট্রিয়াম থেকে ব্লাডটা আলটিমেটলি কোথায় আসবে, রাইট ভেন্ট্রিকলে আসবে। তাহলে রাইট ভেন্ট্রিকলে এখন বেশি বেশি ব্লাড আসছে, রাইট ভেন্ট্রিকলে এখন বেশি বেশি ব্লাড আসছে। মনে করেন আগে আসতো 110 ml, এখন আসছে সাপোজ 150 ml। তাহলে ডিউরিং ইন্সপিরেশন ব্লাড ফ্লো অর ভলিউম অফ ব্লাড ইনক্রিজেস ইন রাইট হার্ট। তাহলে রাইট হার্টে সিম্পলি বললে রাইট ভেন্ট্রিকলে একদিকে ব্লাড ভলিউম বেড়ে যাচ্ছে। আবার বলছি, ডিউরিং ইন্সপিরেশন পালমোনারি ক্যাপিলারি প্রেশার কমে যাচ্ছে। তাহলে পালমোনারি ক্যাপিলারি প্রেশার কমার কারণেও রাইট ভেন্ট্রিকল বেশি সময় ধরে ব্লাড পাঠাবে। আবার সে এখন তার ইটসেলফ তার ব্লাড ভলিউম বেড়ে গেছে, ফলে সে আরও বেশি সময় ধরে ব্লাড পাঠাতে চাচ্ছে। এই কারণেই ডিউরিং ইন্সপিরেশন, এই দুটো ফ্যাক্টরের কারণে, ডিউ টু রিডাকশন অফ পালমোনারি ক্যাপিলারি প্রেশার অ্যান্ড ডিউ টু ইনক্রিমেন্ট অফ ব্লাড ভলিউম ইন রাইট হার্ট, এই দুটো কারণে ডিউরিং ইন্সপিরেশন রাইট হার্ট তার স্ট্রোক ভলিউম পাঠানোর কাজটা দীর্ঘ সময় ধরে করে, করতে সময় একটু বেশি লাগে। এবং এই কাজটা করতে সময় বেশি লাগে দেখেই আমার পালমোনারি ভালভটা নর্মালি এখানে যদি ক্লোজ হয়, সে এখন একটু দেরিতে ক্লোজ হবে। এবং এই যে স্প্লিটিং, এই যে দুটো A2 এবং P2 এর মধ্যে যে ডিফারেন্স, এই যে A2 এবং P2 এর মধ্যে যে ডিফারেন্স, সেটা বেড়ে যায় এবং তখনই আপনি খুব ভালো করে এই সাউন্ডটা শুনতে পান। তাহলে ডিউরিং ইন্সপিরেশন কেন ফিজিওলজিক্যালি সেকেন্ড হার্ট সাউন্ড স্প্লিটিং হয়, এটা বোঝা গেল। তাহলে ইন্সপিরেশনের সময় এটা স্প্লিটিং হয়। আর এক্সপিরেশনের সময় কি হয়, এক্সপিরেশনের সময় আমরা কি করি, এক্সপিরেশনের সময় দেখেন নিঃশ্বাস ফেলে দিচ্ছি, ফলে আমার থোরাসিক ক্যাভিটির ডায়ামিটার কমে যাচ্ছে, লাংসের ডায়ামিটার কমে যাচ্ছে, লাংস কলাপস হয়ে যাচ্ছে। ফলে কি হবে, পালমোনারি ক্যাপিলারি প্রেশার বেড়ে যাবে। ক্লিয়ার? আর অন্যদিকে কি হবে, ডিউরিং এক্সপিরেশন যেহেতু ইন্ট্রাথোরাসিক প্রেশার বেড়ে যাচ্ছে, যেহেতু আপনার চেস্ট ক্যাভিটি ছোট হয়ে যাচ্ছে, ইন্ট্রাথোরাসিক প্রেশার বেড়ে যাচ্ছে, ভেনাস রিটার্ন কমে যাচ্ছে, রাইট হার্টে ব্লাড ফ্লো কমে যাচ্ছে। ফলে রাইট হার্টে এখন কি হলো, দুটো ইস্যু। রাইট হার্টে ব্লাড ভলিউম কমে গেছে, ব্লাড ফ্লো কমে গেছে, ফলে
এবং অন্যদিকে ইন্ট্রা যে আপনার পালমোনারি ক্যাপিলারি প্রেশার বেড়ে গেছে, ফলে রাইট হার্ট এখন খুব দ্রুত সময়ের মধ্যে তার স্ট্রোক ভলিউমের কাজটা করে ফেলবে। ক্লিয়ার? জাস্ট আগেরটার উল্টা। তাহলে যেহেতু রাইট হার্ট দ্রুত তার স্ট্রোক ভলিউম পাঠানোর কাজ শেষ করে ফেলছে, ফলে এখন পালমোনারি ভালভ দ্রুত বন্ধ হয়ে যাবে। তাহলে দেখেন, নর্মালি মনে করেন এখানে বন্ধ হইতো, ইন্সপিরেশনের সময় একটু ডিলে হইতো, এক্সপিরেশনের সময় যেহেতু এই দুটো ইভেন্ট হচ্ছে, সে আরও আগে বন্ধ হয়ে যাচ্ছে। ফলে একদম A2 আর P2-র মধ্যে অলমোস্ট কোনো গ্যাপ থাকে না। তখন আমরা সিঙ্গেল হার্ট সাউন্ড শুনি, মানে স্প্লিটিংটা আপনি এক্সপিরেশনের সময় পাবেনই না, ইন্সপিরেশনের সময় পাবেন। ঠিক আছে? আর আরেকটা আছে যে রিভার্স স্প্লিটিং, তখন P2 আগে হয়ে যায়, A2 পরে হয়। ক্লিয়ার? এগুলো আমরা নেক্সট ক্লাসে বলবো। এতটুকুর মধ্যে কোনো কনফিউশন থাকলে কমেন্টস করতে পারেন। থ্যাংক ইউ এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।